থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমরা 3D কিউব তৈরি করতে চলেছি। সো এর জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন আমাদের সেগুলি হলো, প্রথমে আমরা একটা স্কেল নিয়ে নিচ্ছি, আর এর সাথে নিচ্ছি একটি ইরেজার, আর নেব আর্ট লাইনের 4B পেন্সিল। সো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে 3 সেন্টিমিটার করে আমরা একটি করে লাইন টানবো, আর তার মাঝে 1 সেন্টিমিটার করে গ্যাপ রাখবো। সো তার জন্য ফার্স্ট আমি এইভাবে ডটগুলো দিয়ে নিচ্ছি, তোমরাও আমার মতো করে ডটগুলো দিয়ে নাও। দেন এইভাবে প্রত্যেকটি ডট আমরা মিলিয়ে দেব। বাঁ দিকেও একই পদ্ধতিতে 3 সেন্টিমিটার করে একটি করে লাইন টেনে নেব, আর মাঝে 1 সেন্টিমিটার করে গ্যাপ রাখবো। এইভাবে আমরা নিচে এবং ডান দিকেও একইভাবে করে নেব, আর এইভাবে টোটাল আমাদের 9টি কিউব তৈরি হবে। আমি যেভাবে স্কেলের সাহায্যে লাইনগুলি টানছি, এই পদ্ধতিটি ব্যবহার করে তোমরাও কিন্তু প্রত্যেকটি লাইন একইভাবে টেনে নাও। যদিও আমরা স্কেল দিয়ে আঁকছি, তাও একটা জিনিস মাথায় রাখতে হবে, স্কেলটা প্রপারভাবে ধরে আমরা কিন্তু স্ট্রেটভাবে লাইনগুলো টেনে নেব, কোনো রকম আঁকা বাঁকা যাতে না হয়। সো ফাইনালি আমাদের কিউব তৈরি হয়ে গেছে। এরপর আমরা উপর থেকে নিচের দিকে এই রকমভাবে একটি কার্ভ লাইন টানব। এরপর আমরা এই মাঝে থাকা লাইনগুলি এইভাবে মুছে দেব। দেন এইভাবে আমরা সেম একইভাবে বিপরীত দিকের লাইনটাও টেনে নেব। এরপর মাঝে থাকা বক্সগুলির মধ্যে এইভাবে আমরা লাইনগুলি টানব। তোমরা ঠিক করে লক্ষ্য করো স্কেলের পজিশানটা ঠিক কোথায় আছে। মাঝে যে বক্সটা আমি এঁকেছি, যে ক্রস লাইনটা আছে, সেই ক্রস লাইনের মাঝখানে আমরা স্কেলটা রাখছি, আর সাইডে যে বক্সগুলো আছে তার মধ্যে এইভাবে লাইনগুলো টেনে নিচ্ছি। সো এরপর আমরা পেন্সিল দিয়ে এইভাবে সেট করে নেব। ভিতর দিকে ডিপ, আস্তে আস্তে যত বাইরের দিকে আসবো আমরা এইভাবে হালকা করতে থাকবো। সো এই টেকনিকটা ব্যবহার করে আমরা প্রত্যেকটা বক্সে সেট করব। আমি যেভাবে সেটটা করছি তোমরাও একইভাবে প্রত্যেকটা বক্সে সেট করে নাও। ডিপ থেকে হালকার ব্যাপারটা সবসময় মাথায় রাখতে হবে। যখন আমরা ডিপ থেকে হালকায় যাব, তখন হাতের যে প্রেশার সেটা কিন্তু আস্তে আস্তে হালকা করে দিতে হবে।
আবারও একবার কার্ভ লাইনগুলো আমরা একটু ডিপ করে নিচ্ছি। সেট দেওয়ার সময় এই লাইনগুলো একটু হালকা হয়ে গিয়েছিল। সো আমাদের ছবিটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ক্লাসটা এতটাই। দেখা হচ্ছে আর একটি নতুন ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য টাটা।